এক সময় পৃথিবী ছিল যেন স্বর্গের মতো। চারিদিকে সবুজ গাছ, পাখির গান, নদীর স্বচ্ছ জল আর পরিষ্কার বাতাস। মানুষ, পশু, পাখি সবাই মিলে থাকতো এক পরিবারের মতো। কিন্তু সময়ের সাথে সাথে মানুষের ভেতরে জন্ম নিল এক দানব, লোভ। এই লোভ ধীরে ধীরে সবকিছু কেড়ে নিতে লাগলো। মানুষ গাছ কেটে ফেললো, বলল ঘর বানাতে চাই। মানুষ নদীতে ময়লা ফেললো, বলল আবর্জনা ফেলার জায়গাই নেই। মানুষ গাড়ি রাস্তায় নামালো, বলল সুবিধা ছাড়া চলবে না। এইভাবেই আকাশ ভরে গেল ধোঁয়ায়, নদী নোংরা হলো, বাতাস কালো হলো। কিন্তু এইখানেই শেষ নয়। লোভ মানুষকে আরো অমানবিক করে তুলল। একসময় যারা কুকুরকে বন্ধু ভাবত, পাহারাদার ভাবত, সেই কুকুরকেই হত্যা করলো খাবারের লোভে। বিরিয়ানির প্লেটে এলো কুকুরের মাংস। মানুষ ভুলে গেল এটা তো শুধু নিষ্ঠুরতা নয়, এটা তাদের শরীরেও রোগ ডেকে আনছে। গরু, ছাগল, পশু অতিরিক্ত চাহিদার জন্য নির্বিচারে মারা পড়ল। শুধু তাই নয়, টাকা, জমি কিংবা ক্ষমতার জন্য মানুষকেও হত্যা করতে শুরু করলো। লোভ মানুষকে এতটাই অন্ধ করে দিল যে মানবতার জায়গা নিল স্বার্থ, আর ভালোবাসার জায়গা নিল হিংসা। এদিকে নির্বাক প্রাণীরা কষ্ট পেতে লাগলো। গাছ কেঁদে উঠল, আমাদের কেটে ফেলছো, অথচ আমাদের ছায়ায় বিশ্রাম নাও। পাখিরা ফিসফিস করে বলল, আমাদের ঘর ভেঙে দিলে আমরা কোথায় ফিরব? কুকুরের আত্মা হাহাকার করল, আমরা তোমার বন্ধু ছিলাম, অথচ তুমি আমাদের হত্যা করলে। আকাশের মেঘও বলল, এত ধোঁয়া, এত দূষণ দেখে আমার কান্না পায়, আমি আর বৃষ্টি ধরাতে চাই না। আজ পৃথিবী এখনো শান্ত হয়নি, গাছ এখনো কাঁদছে, নদী এখনো নোংরা, আকাশ এখনো ধোঁয়ায় ভরা, আর মানুষ এখনো লোভের জালে আটকানো। হ্যাঁ, শিশু গাছ লাগাচ্ছে, কিছু মানুষ সচেতন হচ্ছে, কিন্তু তাতে পৃথিবীর কান্না থামেনি। তাই বলছি, যদি আমরা এখনই না বদলাই, যদি আমরা লোভ কমাতে না শিখি, তবে আগামী দিনে নিঃশ্বাস নেওয়ার জন্য বাতাস থাকবে না, পান করার জন্য জল থাকবে না, বাঁচার মতো পৃথিবীও থাকবে না। প্রকৃতি আমাদের জন্য অপেক্ষা করবে না। এখন সিদ্ধান্ত আমাদের। আমরা কি লোভে অন্ধ হয়ে পৃথিবী শেষ করব, না ভালোবাসায় ভরিয়ে আবার বাঁচাবো? মনে রেখো, পৃথিবী বাঁচানো মানে শুধু প্রকৃতিকে রক্ষা করা নয়, নিজেকেও, তোমার সন্তানকেও, ভবিষ্যৎকেও বাঁচানো।